নমস্কার বন্ধুরা, এবিসি হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা অ্যাডেল 7 নিয়ে আলোচনা করব। বিভিন্ন ধরনের কাশির সমস্যায় ব্যবহার করা হয় এই অ্যাডেল 7 ড্রপটি। যেমন ল্যারিঞ্জাইটিসে ল্যারিংস বা ভয়েস বক্সের ইনফ্লামেশনের ফলে কাশি, গলা কর্কশ হয়ে যায়, লিম্ফ নোড ফুলতে পারে, জ্বর আসতে পারে। এটি ভাইরাল, ব্যাকটেরিয়াল, ফাঙ্গাল ইনফেকশন, বিভিন্ন ধরনের ইরিট্যান্ট, অ্যালার্জি বা ড্রাই এয়ারের কারণে হতে পারে। আবার ফ্যারিঞ্জাইটিসে কাশি, গলা ব্যথা, জ্বালা, ঢোক গিলতে অসুবিধা বোধ হয়। এই ফ্যারিঞ্জাইটিসও কোনো ভাইরাল ইনফেকশন, কোল্ড ফ্লু, ড্রাই এয়ার এর কারণে হতে পারে। এই অ্যাডেল 7 ড্রপটি ল্যারিঞ্জাইটিস ও ফ্যারিঞ্জাইটিস জনিত যে কোনো ধরনের কাশিতে উপকার দিয়ে থাকে। আবার ব্রঙ্কাইটিসে ট্র্যাকিয়া ও ব্রঙ্কিতে ইনফ্ল্যামেশনের ফলে বুকে কফ জমে কাশি, শ্বাসকষ্ট, জ্বর আসতে পারে। ব্রঙ্কাইটিস দু রকমের হয়, ক্রনিক ও অ্যাকিউট। এই দু ধরনের ব্রঙ্কাইটিসেই এই অ্যাডেল 7 ড্রপটি কাশি থেকে উপকার দিয়ে থাকে। আবার হুপিং কাফে কাশি খুব জোর রকমের হয়, শ্বাস নিতে কষ্ট হয়, সেখানেও অ্যাডেল 7 এর ব্যবহারে কাশির তীব্রতা কমিয়ে আনে। অ্যাজমা পেশেন্টরাও এই অ্যাডেল 7 থেকে লাভ পেতে পারে। তাছাড়া সাধারণ কোল্ড ফ্লুতেও এর ব্যবহার করা যায়। কী কী ঔষধ এই অ্যাডেল 7কে ইফেক্টিভ করে তোলে তা আমরা জানব। প্রথমে আসছে আর্মোসিয়া রাস্টিকানা। কাশি ও কফ কমাতে সাহায্য করে এই ঔষধ। ইনফেকশাস ইরিট্যান্ট দূর করতে সাহায্য করে। ব্রায়োনিয়া ব্রঙ্কিয়াল ইনফেকশন সঙ্গে বুকে খোঁচা মারা ব্যথা, শুকনো কাশি থাকলে কার্যকরী। বিভিন্ন ধরনের কাশিতেই এর ব্যবহার হয়ে থাকে। কক্কাস ক্যাকটিক অ্যাজমা, হুফিং কাফ, ব্রঙ্কাইটিসে কার্যকরী এই ঔষধ। কাশির সাথে সর্দি বমি করে থাকলে কার্যকরী। কুপ্রাম অ্যাসিটিকাম কাশির সাথে যখন কাশতে কাশতে ক্র্যাম্প আসে তখন এই ঔষধ কাজ দেয়। জেলসিমিয়াম জ্বর, মাথা ব্যথা, বিভিন্ন ধরনের ফ্লুতে যখন শরীর আক্রান্ত হয় তখন এই জেলসিমিয়াম কার্যকরী। হ্যাডেরা হেলিক্স ব্রঙ্কিয়াল প্যাসেজের ফিলিংয়ে সাহায্য করে। শরীরের মিউকাস মেমব্রেনের উপরে কার্যকারিতা বিশেষ রকমের দেখা যায়। অ্যাজমা, হুকিং কাফ, ল্যারিঞ্জাইটিসের উপর এর কার্যকারিতা দেখা যায়। লেকটুসা ভিরোসা ব্রঙ্কাইটিস ও ল্যারিঞ্জাইটিসে আকস্মিক হঠাৎ হঠাৎ তীব্র কাশি যদি থেমে থেমে আসে তখন এই ঔষধ কার্যকরী। শ্বাসযন্ত্রকে শিথিল করতে সাহায্য করে এই ঔষধ। ডোজেজ প্রাপ্তবয়স্কদের 20 ফোঁটা করে, চিলড্রেনদের 7 থেকে 10 ফোঁটা করে দিনে 3 বার কিছু পরিমাণ জলের সাথে খাবার আগে নিতে হবে। কোয়ান্টিটি অ্যান্ড প্রাইস 20 ml এর প্যাকেট এটা আসে। এর বর্তমান বাজার মূল্য 310 টাকার। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।